হঠাৎ করে কি আপনার বারবার সর্দি, হাঁচি, নাক দিয়ে জল পড়া বা অ্যালার্জির সমস্যা হচ্ছে? রাতে কি শ্বাস নিতে কষ্ট হয় বা কাশি বেড়ে যায়? অনেক সময় ডাক্তাররা এই সমস্যার জন্য একটি কম্বিনেশন ট্যাবলেট দেন, যার নাম মন্টেকেলসি ট্যাবলেট। কিন্তু প্রশ্ন হলো, এই ট্যাবলেট শরীরে কিভাবে কাজ করে, এটি কোন উপাদান দিয়ে তৈরি এবং কতদিন পর্যন্ত খাওয়া নিরাপদ? আজকের ভিডিওতে আমরা মন্টেকেলসি ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার, আপনাদের স্বাগতম মেডিসিন বাংলা চ্যানেলে। এখানে আমরা সহজ ভাষায় বিভিন্ন ওষুধের কাজ, সঠিক ব্যবহার এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করে থাকি। মন্টেকেলসি ট্যাবলেট কি? মন্টেকেলসি ট্যাবলেট মূলত একটি কম্বিনেশন মেডিসিন। এই ট্যাবলেটের মধ্যে থাকে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, লিভোসিট্রিজিন এবং মন্টেলুকাস্ট। এই দুইটি উপাদান একসাথে অ্যালার্জি এবং শ্বাসনালীর সমস্যাগুলো কমাতে সাহায্য করে। শরীরে কিভাবে কাজ করে? যখন শরীরে অ্যালার্জি হয় তখন হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ বের হয়। এর ফলে দেখা যায় হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, গলা চুলকানো। আর এই লিভোসিট্রিজিন এই হিস্টামিনের প্রভাব কমিয়ে দেয়। অন্যদিকে মন্টেলুকাস্ট শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস নিতে সহজ করে, ফলে অ্যালার্জির লক্ষণ অনেকটাই কমে যায়। কোন কোন রোগে ব্যবহার করা হয়? ডাক্তাররা সাধারণত এই ট্যাবলেট দেন অ্যালার্জিক রিহাইনিটিস, সর্দি ও হাঁচির সমস্যায়, নাক দিয়ে জল পড়া ও অ্যালার্জি জনিত কাশি এবং অ্যাস্থমা কন্ট্রোল করতে। সঠিক খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খাওয়া হয়। অনেক ক্ষেত্রে ডাক্তাররা রাতে খাবার পরে খেতে বলেন, কারণ এই ওষুধ কিছু ক্ষেত্রে ঘুম ঘুম ভাব আনতে পারে। তবে সঠিক ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। কত বয়সের পর থেকে খেতে পারে? সাধারণত মন্টেকেলসি ট্যাবলেট 12 বছর বয়সের পর থেকে খাওয়া যায়। এর কম বয়সের শিশুদের জন্য সাধারণত সিরাপ বা অন্য ডোজে ব্যবহার করা হয়। কতদিন পর্যন্ত খাওয়া যায়? এই ওষুধ সাধারণত 5 দিন থেকে 10 দিন বা কিছু ক্ষেত্রে কয়েক সপ্তাহ পর্যন্ত খেতে বলা হয়। যাদের দীর্ঘদিনের অ্যালার্জি বা অ্যাজমা সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডাক্তাররা দীর্ঘদিন খেতে বলতে পারেন, তবে নিজে নিজে দীর্ঘদিন খাওয়া ঠিক নয়। মন্টেকেলসি ট্যাবলেটের দাম: ভারতে সাধারণত মন্টেকেলসি ট্যাবলেট একটি স্ট্রিপ 15 ট্যাবলেটের এর দাম প্রায় 340 টাকা থেকে 370 টাকার মধ্যে হতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা ও মুখ শুকিয়ে যাওয়া এবং পেটে অস্বস্তি। খুব কম ক্ষেত্রে মুড পরিবর্তন বা অস্থিরতা দেখা যেতে পারে। যদি গুরুতর সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আশা করি মন্টেকেলসি ট্যাবলেট সম্পর্কে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন মেডিসিন ইনফরমেশন নিয়ে ভিডিও আপলোড করি। ধন্যবাদ।